वेलकम टू आवर यूट्यूब चैनल केमिस्ट्री इन बेंगली। आज के देखो हेलो एरिन। गत कैकटी क्लस पढ़े हेलो एलकेन की हेलो एलकेनर विभिन्न बिक्रिया पढ़े हेलो एलकेन क्यों प्रस्तुत करते हैं पढ़े हेलो एलकेनर क्षेत्र पढ़े क्यों डीएल नामकरण करते हैं क्यों आरएस नामकरण करते हैं जगह खूब ही गुरुत्वपूर्ण एचएस परीक्षार जन एवं डब्ल्यू बी जेई नीटर जो विभिन्न कम्पिटिटिव परीक्षार जो एगल खूब ही गुरुत्वपूर्ण छो। तो आज के देखो हेलो एरिन की हेलो एरिन क्यों प्रस्तुत करते हैं हेलो एलिनर विभिन्न गुरुत्वपूर्ण बिक्रिया तर कि एप्लीकेशन। तो प्रथम देखो हेलो एरिन बोलते कि बोझा हेलो एरिनर मध्य दुटो शब्द आज एक हे हेलो प्लस एरिन। हेलो मान एर अर्थ एक हेलोजेन ग्रुप आ एक्स ग्रुप आखने एक्स इज इक्वल टू हमें बोलते परि क्लोरिन ब्रोमिन आयोडिन। आर एरिन मान एक बेंजिन रिंग आर बेंजिन रिंग आते एक फिनाइल रिंग आला सठिक है। धरो बेंजिनर क्षेत्र प्रत्येक कार्बने तो एक हाइड्रोजें ग्रुप आो एर जेको एक हाइड्रोजें ग्रुप हाइड्रोजें के जदि एक हेलोजेन दिए रिप्लेस करी अर्थात माइनस हाइड्रोजेन हबे एवं प्लस हबे एक्स ग्रुप एक्स इज इक्वल टू क्लोरिन ब्रोमिन बा आयोडिन ताहोले आमी हेलो एरिन पाबो। ताहले हेलो एरिन बोलते बोझाई एई जोगोटाके। हेलो एलकेन किभाबे प्रस्तुत करा हय सेटा आमरा देखब। हेलो एरकेन बोलते कि बोझाय धरो बेंजिन रिंग तार एकटी हाइड्रोजेन के जदि आमरा एक्स ग्रुप द्वारा प्रतिस्थापन करी सेटा होच्छे हेलो एरिन। तो ये स्वाभाविक भावे प्रस्तुत करार जन्ने आमादेर के नीते हबे एक बेंजिन। तो आमरा बेंजिन निलाम आर की नीते हबे एखाने जेहेतु एक हेलोजेन आछे ताले एर साथे आमार नीते हबे हेलोजेन बा एक्स टू। तो बिक्रियाटी त्वरान्वित करार जन्ने एखाने एक नीते हबे लुइस एसिड। से ही लुइस एसिड हिसाबे आमरा साधारणत निये थाकि एफि सी एल थ्री अथवा एफि बीआर थ्री। एखन एई बिक्रियाटीके आमी दुटी भागे देखाबो एकटा होच्छे क्लोरिन और ब्रोमिन अर्थात क्लोरोबेंजिन और ब्रोमोबेंजिन तैरी करार जन्य और एकटा होच्छे आई टू आयोडोबेंजिन तैरी करार जन्य। तो देखो जखन क्लोरोबेंजिन तैरी करते हय় তাহলে তখন আমি কি কি নেব তখন আমি নেব বেনজিন। এখানে তো হাইড্রোজেন আছে সেটা ক্লোরিন দ্বারা রিপ্লেস করতে হবে তাহলে তার সাথে নিলাম ক্লোরিন। সেটাকে এটি লুইস অ্যাসিডের প্রেজেন্সে বিক্রিয়াটি করাতে হবে। তো লুইস অ্যাসিড হিসেবে আমি এখানে নিলাম ফেরিক ক্লোরাইড। তো ফেরিক ক্লোরাইড নিলে এখান থেকে আমি কি পাবো ফেরিক ক্লোরাইড নিলে ফেরিক ক্লোরাইডের প্রেজেন্সে বিক্রিয়াটি করালে আমি পাবো ক্লোরো বেনজিন। तो एक ही बिक्रिया जदि क्लोरिनेर परिवर्ते ब्रोमिन नी एवं एखाने लुइस एसिडटी एफ बीआर थ्री नी ताहोले कि पाबो देखो ताहोले आमरा पाबो ब्रोमो बेंजिन बीआर टू। सेखाने आमरा लुइस एसिड हिसेबे निलाम एफ बीआर थ्री सेखान थेके आमरा पाबो ब्रोमोबेंजिन। ताले एर नाम हलो आमरा बोलछि एके क्लोरोबेंजिन एवं एटार नाम हलो ब्रोमोबेंजिन। अच्छा प्रत्येकटा क्षेत्रे देखबे आमी नामगुलो लिखे दी नामगुलो लेखार माध्यमे आमी नामटा जानते पाच्छि बा आमी एई जौगटार नाम जे एटी सेटाओ आमार माथाय गेथे जाच्छे बा आमी शिखते पाच्छि। तो तोमराओ चेष्टा करबे एरकम जे कोनो जौगेर नामटा साथे साथे लिखे फेला এবং এগুলো আমি ইংরেজিতে লিখেছি তোমরা বাংলাতে লিখবে যেহেতু বাংলা সিলেবাসে আছে। আমার বাংলা লেখার থেকে ইংরেজিতে লেখাটা বেশি কমফোর্টেবল মনে হয় ওই জন্য ইংরেজিতে লিখেছি। অসুবিধা নেই তুমি ইংরেজি বাংলা দুটোতেই শিখে নিতে পারো। তো আমরা ক্লোরোবেনজিন তৈরি করলাম ব্রোমোবেনজিন তৈরি করলাম। আয়োডোবেনজিন কিন্তু এই পদ্ধতিতে তৈরি করা যায় না। কেন তৈরি করা যায় না সেটা আমরা দেখব। তো তার আগে আমরা কালিটা একটু চেঞ্জ করে নিই আমাদের দেখতে সুবিধা হবে। আচ্ছা দেখো যদি আমরা
আয়োডো বেঞ্জিন তৈরি করতে চাই তাহলে আমাদের কি নিতে হবে, বেঞ্জিন প্লাস আয়োডিন, এবং সেটাকে বিক্রিয়া করা বিক্রিয়া করিয়ে আমরা আয়োডো বেঞ্জিন পাব। কিন্তু সমস্যা হচ্ছে এখানে যে হাইড্রোজেন আছে সেই হাইড্রোজেন এই আই টু দ্বারা রিপ্লেস হওয়ার ফলে এখানে আমরা একটা এইচ আই পাই। এখানে যে এইচ আই তৈরি হয় এ খুবই বিজারক ধর্মী, এবং এ বিজারক ধর্মী হওয়ার জন্যে এখান থেকে আমরা কি পাই, এখান থেকে আমরা আবার হাইড্রোকার্বন পাই এবং তার সাথে পাই আয়োডিন। তো তার ফলে আমরা আয়োডো অ্যারিন পাই না। তো সেই কারণে এইচ আই কে যে কোনোভাবে যদি আমরা আই টুতে পরিণত করতে পারি তাহলে এ বিজারণ ধর্ম নষ্ট হয়ে গেল, তাহলে আমরা আয়োডো বেঞ্জিন পেয়ে যাব। তো সেজন্যে কি করতে হয়, একটি জারক পদার্থ এখানে ব্যবহার করতে হয়। তো জারক পদার্থগুলির মধ্যে ধরো আমি নাইট্রিক অ্যাসিড ব্যবহার করতে পারি HNO3, অথবা আমি ব্যবহার করতে পারি আয়োডিক অ্যাসিড HIO3। এর সাথে যদি আমি এইচ আই এর বিক্রিয়া করাই তাহলে এখান থেকে আমি পাবো I2, তার সাথে আমার তৈরি হবে 2NO2 প্লাস H2O। তাহলে এইচ আই এর বিজারণ ধর্ম নষ্ট হয়ে গেল। বা যদি HIO3 এর সাথে যদি আমি এইচ আই এর বিক্রিয়া করাই তাহলে সেখান থেকেও আমি পাবো I2 প্লাস 3H2O। এগুলো ব্যালেন্স করা নেই, ওই জন্য তীর চিহ্নের সাহায্যে আমি লিখেছি। যাই হোক, ব্যালেন্সের থেকে আমার প্রয়োজন জানা যে আমরা এই জারক পদার্থগুলো ব্যবহার করলে কি হয়, ব্যালেন্সগুলো তোমরা পারলে করে নিতে পারো। তো যাই হোক, এখান থেকে তাহলে আমি যদি একটি মিডিয়ামে জারক পদার্থ এখানে একটি দিয়ে দিই HNO3, তাহলেও কিন্তু এই বিক্রিয়াটি হয়। আরেকটি জিনিস বলা হয়নি, এই বিক্রিয়াটি হচ্ছে উভধর্মী বিক্রিয়া ছিল। যদি আমি কোনো জারক পদার্থ ব্যবহার না করি তাহলে উভধর্মী হয়, যেটা আমি ব্যাখ্যা করলাম। তো এই এখান থেকে যেমন আমরা এটা পাই, আবার এইখান থেকে ঘুরে আবার এই পদার্থটায় ফিরে আসতো। তো যেহেতু আমরা জারক পদার্থ ব্যবহার করছি তাহলে এর উভধর্মিতাও নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ বিক্রিয়াটি তখন একমুখী হয় এবং আমরা যেটা চাইছি সেটাই আমরা পাই, অর্থাৎ আমরা আয়োডো অ্যারিন পেয়ে যাই। স্যান্ডমায়ার পদ্ধতিতেও আমরা ক্লোরোবেঞ্জিন বা ব্রোমোবেঞ্জিন তৈরি করতে পারি। তো আমরা দেখব স্যান্ডমায়ার রিয়াকশান কি। এই পদ্ধতিতে সদ্য প্রস্তুত ডায়োজেনিয়াম লবণের সাথে কিউপ্রাস ক্লোরাইডের বিক্রিয়া দ্বারা ইন প্রেজেন্স অব HCl আমরা ক্লোরোবেঞ্জিন বা ব্রোমোবেঞ্জিন ব্যবহার তৈরি করতে পারি। তো এটাকে আমরা বলছি ডায়োজেনিয়াম লবণ, তার সাথে HCl ইন CuCl মিডিয়াম বা কিউপ্রাস ক্লোরাইড মিডিয়ামে। তো এখান থেকে আমরা কি পাই, এখান থেকে আমরা পাই ক্লোরোবেঞ্জিন। একই রকমভাবে যদি এটাকে আমরা HBr ইন প্রেজেন্স অফ CuBr বিক্রিয়া করাই তাহলে সেখান থেকে আমরা পাবো ব্রোমোবেঞ্জিন। এটাকে আমরা বলছি ব্রোমোবেঞ্জিন। তো এই বিক্রিয়াটির নাম ছিল স্যান্ডমায়ার রিয়াকশন, এটা একটি নেম রিয়াকশনও বটে, নেম রিয়াকশন। তোমরা চেষ্টা করবে একটি নেম রিয়াকশনের খাতা তৈরি করা যেখানে সব ধরনের নেম রিয়াকশনগুলো লেখা থাকবে, যাতে করে পরীক্ষার আগের দিন অন্তত একবার নেম রিয়াকশনগুলো চোখের পলকে একবার দেখে নিতে পারো বা একটি রিভিশন দিয়ে নিতে পারো। এবং এই নেম রিয়াকশন থেকে অনেক প্রশ্ন আসে, অনেক সময় প্রশ্ন এক নম্বরের প্রশ্ন আসে, সেটা একটা উদাহরণ দিয়ে লিখতে বলে, বা অনেক সময় শর্ট নোট হিসাবেও প্রশ্ন আসতে পারে। তো এটাকে আমরা বলছিলাম ডায়োজেনিয়াম সল্ট বা ডায়োজেনিয়াম লবণ। এখানে জেনে রাখা ভালো যে ডায়োজেনিয়াম লবণ আমরা কীভাবে তৈরি করতে পারি। ডায়োজেনিয়াম লবণ তৈরি করার জন্যে প্রথমে একটি প্রাইমারি অ্যামিন নিতে হয়, এর নাম হলো অ্যানিলিন। তার সাথে বিক্রিয়া করাতে হয় HCl প্লাস NaNO2,
সোডিয়াম নাইট্রাইট। একটা টেস্ট টিউবে নিতে হয় অ্যানিলিন এবং একটা টেস্ট টিউবে নিতে হয় HCl ও NaNO2। তো দুটো টেস্ট টিউব যখন মেশানো হয় তার ফলে আমরা ডায়োজেনিয়াম সল্ট পাবো বা ডায়োজেনিয়াম লবণ পাবো। তো এখানে ডায়োজেনিয়াম লবণ তৈরি হওয়ার সাথে সাথেই তাকে আমরা HCl এবং COCl দিয়ে বিক্রিয়া করাবো। পরে আর একটা পদ্ধতিতে আমরা হ্যালো অ্যালকেন প্রস্তুত হ্যালো অ্যারিন প্রস্তুত করতে পারি এবং সেখানে মেনলি আমরা ব্রোমোবেনজিন তৈরি করতে পারি এবং সেটা অলরেডি আমরা হ্যালো অ্যালকেন প্রস্তুতির সময় পড়ে এসেছি। সেটা হলো হান্স ডিকার রিয়াকশন, হান্স ডিকার বা এটাকে আমরা বলতাম বোরোডিন হান্স ডিকার, বোরোডিন হান্স ডিকার রিয়াকশন। এটা আমরা অলরেডি হ্যালো অ্যালকেন প্রস্তুতির সময় পড়ে এসেছি। তো বিক্রিয়াটি কী ছিল একটু ছোট করে দেখি। বিক্রিয়াটি ছিল একটি কার্বক্সিলিক অ্যাসিডের সিলভার লবণ নিতে হবে এবং তাকে ব্রোমিন ইন CCl4 মিডিয়ামে বিক্রিয়া করাতে হবে। বিক্রিয়া করালে আমরা এখান থেকে কী পেতাম কিংবা কী পেয়েছি, এখান থেকে আমরা পেয়েছিলাম RBr বা অ্যালকিল ব্রোমাইড। এখন দেখো এই যে আর গ্রুপটা যখন আমরা অ্যালকিল গ্রুপ নেব তখন আমরা পাবো অ্যালকিল ব্রোমাইড, আর যখন আমরা এটাকে আমরা অ্যারাইল গ্রুপ নেব তখন আমরা পাবো অ্যারাইল ব্রোমাইড। তো আর গ্রুপটা যদি আমরা বেনজিন নিই তাহলে কী পাবো, আর গ্রুপটা যদি আমরা বেনজিন নিই তাহলে আমরা পাবো ব্রোমোবেনজিন। তো সেটা আমরা দেখাতে পারি এখানে OAG, এটা আমরা নিলাম সিলভার সল্ট অফ বেনজোয়িক অ্যাসিড বা বেনজোয়িক অ্যাসিডের সিলভার লবণ, তার সাথে আমরা বিক্রিয়া করাচ্ছি ব্রোমিন ইন CCl4 মিডিয়াম। সেখান থেকে আমরা কী পাবো, সেখান থেকে আমরা পাবো ব্রোমোবেনজিন। তাহলে এইভাবে ব্রোমোবেনজিনও আমরা হান্স ডিকার বিক্রিয়ার মাধ্যমে প্রস্তুত করতে পারি। এখানেই শেষ হলো হ্যালো অ্যারিন প্রস্তুতি। আমরা হ্যালো অ্যালকেনের যে প্রতিস্থাপন বিক্রিয়াগুলো দেখেছি সেই বিক্রিয়াগুলোর মধ্যে বেশিরভাগই হ্যালো অ্যারিনের ক্ষেত্রে সম্ভব হয় না। অর্থাৎ আমরা বলতে পারি যে হ্যালো অ্যারিনের সক্রিয়তা হ্যালো অ্যালকেনের থেকে অনেকটাই কম। তো আমরা এখন দেখব যে হ্যালো অ্যারিনের সক্রিয়তা কেন হ্যালো অ্যালকেনের তুলনায় অনেকটাই কম। তো এখানে প্রধানত চারটি কারণের সাহায্যে আমরা ব্যাখ্যা করতে পারি হ্যালো অ্যারিনের সক্রিয়তা। প্রথম কারণ হচ্ছে ডাবল বন্ড ক্যারেক্টার। দেখো যখন আমরা হ্যালো অ্যালকেনের কথা বলছি এখানে একটি অ্যালকিল গ্রুপ আছে এবং একটি হ্যালোজেন গ্রুপ আছে, কিন্তু যখন একটি হ্যালো অ্যারিনের কথা বলছি তখন এখানে একটি বেনজিন রিং আছে এবং তার সাথে হ্যালোজেন গ্রুপ যুক্ত আছে। তো এখানে এখানে যে হ্যালোজেন গ্রুপটা রয়েছে সেটার সাথে এই অ্যালকিল গ্রুপের কোনো রেজোনেন্স ইন্টারঅ্যাকশন নেই, কিন্তু এখানে যে হ্যালোজেন গ্রুপটা আছে সেই হ্যালোজেনের সাথে বেনজিন রিংয়ের একটি রেজোনেন্স ইন্টারঅ্যাকশন আছে। অর্থাৎ এই হ্যালোজেনের মাথায় যে ইলেকট্রনটা আছে সেটি বেনজিন বলয়ের সাথে রেজোনেন্সে অংশগ্রহণ করায় এই ইলেকট্রনটা ফ্রি অবস্থায় বা মুক্ত অবস্থায় থাকে না। তো তার ফলে কী হয়, আমরা একটা রেজোনেন্স গঠন দেখতে পাই এবং তার ফলে দেখো কী হয়, ইলেকট্রনগুলো যেহেতু মুক্ত থাকতে পারে না তাই বিক্রিয়ায় অংশগ্রহণও করতে পারে না। তো আমরা এখানে দেখো রেজোনেন্সের মাধ্যমে কতগুলো গঠন পাচ্ছি, এই ইলেকট্রনটা আবার এখানে একটি বন্ড করে এবং এই বন্ধনটা ভেঙে এই কার্বনের দিকে নেগেটিভ চার্জটা চলে যায়, তার ফলে এর সমতুল্য আমরা আরেকটি রেজোনেন্স গঠন পাই। এইভাবে হ্যালোজেনের যে ইলেকট্রনগুলো ছিল সেগুলোই বেনজিন রিংয়ে অংশগ্রহণ করে, এখানে এই ইলেকট্রনটা পড়লে এখানে ইলেকট্রন নেগেটিভ চার্জ হয়ে যাবে এবং এখানে তাহলে ডাবল বন্ড হবে এবং এখানে একটি ডাবল বন্ড। তাহলে এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে হ্যালোজেনের মাথায় যে ইলেকট্রনগুলো ছিল সেগুলো বেনজিন রিংয়ের রেজোনেন্সের সাহায্যে অংশগ্রহণ করার জন্যে হ্যালোজেনের মাথায় ইলেকট্রনটা মুক্ত অবস্থায় থাকতে পারে না, কিন্তু অন্যদিকে অ্যালকিল হ্যালাইডের ক্ষেত্রে হ্যালোজেনের মাথায় ইলেকট্রন মুক্ত অবস্থায় থাকার জন্যে এ কী হয়, এর মাথায় ডেল্টা নেগেটিভ চার্জ এবং এর মাথায় ডেল্টা পজিটিভ চার্জ থাকে এবং তার ফলে নিউক্লিওফাইল সহজে এই অ্যালকিল গ্রুপে অ্যাটাক করতে পারে এবং প্রতিস্থাপন বিক্রিয়া আমরা তার ফলে দেখতে পাই। কিন্তু এর ক্ষেত্রে এই ডাবল বন্ড এর ক্ষেত্রে নেগেটিভ চার্জটা তো প্রথমত হচ্ছে ইলেকট্রনটার অ্যাভেলেবেল নয়, অর্থাৎ ইলেকট্রনটা মুক্ত অবস্থায় থাকে না, এবং দ্বিতীয়ত এখানে কার্বন
কার্বন আর এক্সের মধ্যে একটি ডাবল বন্ড, এই যে পার্সিয়াল ডাবল বন্ড ক্যারেক্টারের জন্য এই বন্ধনটা ভাঙা খুব শক্ত হয়ে যায়। অর্থাৎ আমরা জানি কি যে সিঙ্গেল বন্ড আর এক্স বা সিসি সিঙ্গেল বন্ডের থেকে সিসি ডাবল বন্ড বেশি শক্তিশালী, অর্থাৎ সিসি ডাবল বন্ড হচ্ছে সিসি সিঙ্গেল বন্ডের থেকে বেশি শক্তিশালী, সেটা আমরা রাসায়নিক বন্ধন পড়ার সময় দেখেছি। তো সেই কারণে অ্যালকিল হ্যালাইড যত সহজে বিক্রিয়ায় অংশগ্রহণ করে সে তুলনায় অ্যারাইল হ্যালাইড বিক্রিয়ায় অংশগ্রহণই করে না। তৃতীয় কারণটি হল দেখো আর এক্স অ্যালকিল হ্যালাইড এবং অ্যারাইল হ্যালাইডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বেনজিন রিং তার সাথে একটি এক্স গ্রুপ যুক্ত আছে। তো দেখো এখানে কি আছে, এখানে কার্বন আর এক্সের মধ্যে যে বন্ধনটা আছে সেটা দেখো, এখানে কার্বনটি হচ্ছে sp3 সংকরায়িত অবস্থায় আছে, কিন্তু এখানে কিভাবে আছে, এখানে কার্বন ডাবল বন্ড কার্বন তার সাথে এক্স গ্রুপ যুক্ত আছে এবং এই কার্বনটার সংকরায়ন হচ্ছে sp2 সংকরায়ন। তো দেখো এখানে এস ক্যারেক্টার কত, এখানে এস ক্যারেক্টার হচ্ছে 25%, কিন্তু এখানে এস ক্যারেক্টার কত, এখানে এস ক্যারেক্টার হলো 33%। তো যেহেতু এখানে এস ক্যারেক্টার অনেক বেশি তাই এর ক্ষেত্রে এই কার্বনের ইলেকট্রোনেগেটিভিটি অনেক বেশি, অন্যদিকে এই কার্বনের ইলেকট্রোনেগেটিভিটি এর তুলনায় অনেক কম হয়। তো যেহেতু ইলেকট্রোনেগেটিভিটি অনেক বেশি হয় তো এদের মধ্যে ইন্টারাকশানটাও বেশি হয়, তো তার ফলে কি হয় এখানে কার্বন এক্স এই যে বন্ধনটা এখানে কার্বন এক্স বন্ধনের তুলনায় ছোট হয়ে যায়। তো আমরা জানি কি যত বন্ড লেন্থ বন্ধন দৈর্ঘ্য বা বন্ড লেন্থ যত ছোট হয় তত বন্ড এনার্জি বেশি হয়, তাহলে বন্ড লেন্থ আমরা কী জানি বন্ড লেন্থ যত ছোট হবে বন্ড এনার্জি তত বেশি হবে, অর্থাৎ বন্ড লেন্থ এবং বন্ড এনার্জি এরা ইনভার্সলি প্রপোর্শনাল। তাই আমরা যেহেতু দেখতে পাচ্ছি এখানে বন্ধন দৈর্ঘ্য কম হয় বা বন্ড লেন্থ কমে যায় তাই বন্ধন এনার্জি এখানে বেশি হয়, তো যেহেতু বন্ধন এনার্জি বেশি হয়ে যায় তাই এই বন্ধনটাকে ভাঙা শক্ত হয়। তো সেই কারণে হ্যালোঅ্যারিন প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তিন নম্বর কারণটি হলো হ্যালোঅ্যারিন এর ক্ষেত্রে দেখো এখানে কনজুগেটেড ডাবল বন্ড রয়েছে, অর্থাৎ এটা ইলেকট্রন রিচ সিস্টেম, অর্থাৎ এখানে ইলেকট্রন সমৃদ্ধ সিস্টেম এটি। তো আমরা জানি কি যে নিউক্লিওফাইল এটাও একটি ইলেকট্রন রিচ সিস্টেম বা ইলেকট্রন সমৃদ্ধ সিস্টেম, তো এদের মধ্যে কি হয় একটি বিকর্ষণ কাজ করে, তো তার ফলে এটি সহজে অ্যাটাক করতে পারে না। অন্যদিকে আমরা দেখেছিলাম যে অ্যালকিল হ্যালাইডের ক্ষেত্রে এখানে SN2 বিক্রিয়ার ক্ষেত্রে ব্যাকসাইড অ্যাটাক হয়, অর্থাৎ নিউক্লিওফাইল পিছন থেকে অ্যাটাক করে এবং তার উল্টো দিক থেকে, অর্থাৎ নিউক্লিওফাইল যেদিক থেকে অ্যাটাক করে তার উল্টো দিক থেকে লিভিং গ্রুপ বেরিয়ে যায়। কিন্তু এক্ষেত্রে যদি আমরা একটা ভালো করে আঁকি তাহলে দেখা যাবে যে এখানে ব্যাকসাইড থেকে অ্যাটাক করার কোনো সুযোগ থাকে না, এখান থেকে যদি আমার অ্যাটাক করতে হয় তো এই বিক্রিয়াটা কখনোই হবে না, কারণ এখানে ব্যাকসাইডে এই কার্বন রিংটা রয়েছে, তো তার কারণে ব্যাকসাইড অ্যাটাকও এখানে সম্ভব হয় না। অর্থাৎ নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া বিশেষত SN2 বিক্রিয়া যেখানে ব্যাকসাইড অ্যাটাক হয় সেই বিক্রিয়াটা এক্ষেত্রে সম্ভব হয় না। চতুর্থত আমরা বলতে পারি যে অ্যালকিল হ্যালাইডের ক্ষেত্রে এখান থেকে যে অ্যাকোকাটায়ন তৈরি হয়েছিল সেটা আমরা দেখছিলাম যে রেজোনেন্সের কারণে বা প্লাস আই এফেক্টের কারণে একটা স্থায়িত্ব অর্জন করছিল বা স্টেবিলিটি পাচ্ছিল, কিন্তু হ্যালোঅ্যারিনের ক্ষেত্রে এখানে যে কার্বোকাটায়নটা তৈরি হবে এখান থেকে কার্বোকাটায়ন তৈরি হলে আমরা কী পাবো, দেখো এখান থেকে কার্বোকাটায়ন হলে আমরা পাবো C+। এই কার্বোকাটায়নটা হচ্ছে খুবই আনস্টেবল, অর্থাৎ খুবই অস্থায়ী, এবং এই কার্বোকাটায়নটা কোনোভাবে রেজোনেন্সের মাধ্যমে বা প্লাস আই এফেক্টের মাধ্যমে স্থায়িত্ব লাভ করতে পারে না। সুতরাং যেহেতু কার্বোকাটায়ন স্থায়িত্ব লাভ করতে পারে না তাই এটি প্রতিস্থাপন বিক্রিয়ায়ও অংশগ্রহণ করতে পারে না। তাহলে এই চারটি কারণের সাহায্যে আমরা ব্যাখ্যা করতে পারলাম যে কী কী কারণে হ্যালোঅ্যারিন হ্যালোঅ্যালকেনের থেকে কম সক্রিয় বা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার প্রতি এরা কম সক্রিয়তা দেখায়। তো এই অবধি আমরা জানতে পারলাম যে হ্যালোঅ্যারিন কী, হ্যালোঅ্যারিনের কীভাবে প্রস্তুত করা হয় এবং হ্যালোঅ্যারিন কেন হ্যালোঅ্যালকেনের থেকে কম সক্রিয় বা প্রতিস্থাপন বিক্রিয়ার ক্ষেত্রে কম সক্রিয়তা দেখায়। তো এর পরের ভিডিওয়ে আমরা দেখব হ্যালোঅ্যারিনের কিছু গুরুত্বপূর্ণ বিক্রিয়া, যে বিক্রিয়াগুলো HS-এর জন্য তো গুরুত্বপূর্ণ অবশ্যই এবং WBJ বা NEET-এর ক্ষেত্রেও এগুলোর খুবই গুরুত্বপূর্ণ, এবং সেখান থেকে আমরা দেখব যে প্রিভিয়াস ইয়ারে কী কী প্রশ্ন এসেছিলো সেগুলো সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক করো, বন্ধুদের সাথেও শেয়ার করো যাতে তারাও এই ভিডিওটি দেখতে পারে বা শিখতে পারে বা জানতে পারে।
এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, কেন এই চ্যানেলে আমরা এরপরে আরও ভিডিও দেব, তো সেই ভিডিও নোটিফিকেশান যাতে তোমরা সহজেই পেয়ে যাও। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল আইকনও প্রেস করে রাখো। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের ভিডিও সেকশন থেকে ভিডিওগুলো দেখতে পারো, অথবা প্লেলিস্ট থেকে ক্লাস 11 বা 12-এর ইউনিট অনুযায়ী যে প্লেলিস্টগুলো করা রয়েছে সেখান থেকে অতি সহজে ভিডিওগুলো তোমরা দেখতে পারো। যুক্ত হও আমাদের ফেসবুক গ্রুপ কেমিস্ট্রি এন্ড বেঙ্গলিতে, ওখানে আমরা বিভিন্ন টপিকের ওপর প্রশ্ন উত্তর দেওয়া থাকি এবং মিনি টেস্ট দিয়ে থাকি। মিনি টেস্ট দেওয়ার মাধ্যমে তোমরা তোমাদের প্রিপারেশন সম্বন্ধে একটা ধারণা পেয়ে যাবে।